নদীতে কুকুর এলো ঘেউ ঘেউয়ে, স্বামী আমার কুকুরে মাছ খেয়েছে, ভাত খেয়েছে, বোঝাবো তোমায় স্বামী আমি রে। ভাত খেয়েছে, মাছ খেয়েছে। বলি তোমার ব্যাপারটা কি? কি হয়েছে? কি হয়েছে তোমার? বলি নিজের বিয়েতে তো দেরি করে গিয়েছিলে, এবার কি লোকের বিয়েতেও দেরি করে যাবে? গিয়ে খাবার পাবো তো, নাকি পাতা উঠাতে হবে? এই বিয়ায় যদি আমি আর তুমি টাইম মতো না যায় পৌঁছাই, তাহলে কি ওই বর আর বউ কি লগ্ন বসতে নাকি আমার বিয়ার না খাল? মোষের গাড়িতে করে তো বিয়ে করতে এসেছিলে, আর একটু হলে আমি লগ্ন বসটা হতাম। ভাগ্যিস সেদিন পুরুত মশাইকে ইয়ে করে চোখ মেরেছিলাম, নাহলে তো উনি লগ্নেই পেঁচাচ্ছিলেন না। তোমার কি মনে হয় ওই পুরুত মশাই তোমার তোমার চোখ দিয়ে ফিদা হয়ে গেছে নাকি? ফিদা হয়ে গেছে তো তোমার চোখ দিয়ে উনি ডরাইছে কারণ উনি ভূতে ভয় পায়। ফালতু বাপ্পাস করবে না বলে দিচ্ছি। কি ভাষার কথাগুলো তুমি? কোন বাস? বকবাস হিন্দিতে। যাই হোক, তুমি এটা বুঝবে না। হিন্দি মারাও নাকি আমার সামনে? হিন্দি কও। আমিও তামিল তেলেগু কয়ে পারি কমু। ಇಲ್ಲ ನಾಟ್ ಮುಡ್ಡೆ ಫುಡ್ বকবাস গুড্ডু বাইলা মাছের মতো মুখ ব্যাটকাও কে ওইছে নাকি? তুমি রেডি হবে কিনা বলো, খুব খিদে পেয়েছে। দুরু রেডি হবো না, আমার পেট খারাপের চোটে গুয়ার তলে বালিশ দিয়ে খাটের উপরে বসে তুমি টের পাও না। পেটের কাহিনী আমাকে শোনাতে এসো না। 2.5 ঘন্টা ধরে নিজেকে তিলে তিলে সাজিয়েছি। থাইয়া পেটের মধ্যে আমার কামড় দিয়ে উঠতেছে, আমার কইতেছে আমি পেটটা খারাপ। আজকে পায়খানা বইরা লাইছি, তোমার এদিকে নজর নাই। তুমি 2.5 ঘন্টা ধরে তুমি আয়নার সামনে ছিসকা দুনিয়া হাইজা বেড়াইতে চাও, এটা কিন্তু আমি মাইনাল নিয়ে আইলাম। যতই করো বাহানা, যতই বলো না, বিয়ের ফুল ফুটলে পেট খারাপ শুনবো না। আচ্ছা তুমি আমার একটা কথা কও, তুমি বিয়ে বাড়ি যে যাইবে গিফট কে দেবে? গিফটে তো নাই, আনি তো নাই। কেন কাচের বাটি? বিয়ে বাড়ি যা তুমি কুমিরের মতো খাইবে, আর তুমি কাছের বাটি দিয়ে খাইবে। তারাও তো আমাকে একটা গামলা দিয়ে তার ফ্যামিলির 10 জন মিলে হামলা করেছিল খাওয়ার টেবিলে। ওনাদের ভাগ্য ভালো সেদিন আমি মামলা করিনি। গাবলা দিয়ে ওরা পচা মুরগির মাংস খাবলা খেয়ে গেছে। ভালো মুরগি তো তাই না, পচা মুরগি দিছি, আর ওরা যে খাসি দিতেছে। দেখো তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি আসছি। এই চলো। কি নিয়েছে ওইটা? এটা ওনারা দিয়েছিল, খেয়েও আসবো আর 1 মাসের ভর্তি খাওয়া নিয়েও আসবো। সত্যি তোমার আমি মানলাম তোমার আমি সত্যি আমি ধন্য হয়ে গেলাম, আমার জীবনটা ধন্য হয়ে গেল তোমার বিয়া করে। বউ একখান পাইছি আমি।